আসসালামু আলাইকুম। সবাইকে পিএস অফ লাভ চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। যারা পাখি পালনে ইচ্ছুক, পাখি পালন করতে চাচ্ছেন কিংবা অনেকে শখের উদ্দেশ্যে পাখি পালন করতে চাচ্ছেন বা অনেকে ব্যবসায়ের উদ্দেশ্যে পালন করতে চাচ্ছেন। তো আসলে অনেকেই বুঝে উঠতে পারে না নতুন অবস্থায় ১ম দিকে যে কোন পাখি দিয়ে আসলে শুরু করা উচিত। কোন পাখি দিয়ে শুরু করলে আসলে পাখি পালনটা সহজ হবে। কারণ পাখি পালা যতটা মনে হয় যে আসলে একটা পাখি আনবো, বাসায় রেখে দিব, পাখি ডিম দিবে, বাচ্চা দিবে। আসলে কিন্তু ব্যাপারটা এতটা সোজা নয়। একটা পাখিকে কিন্তু যত্ন করতে হয়। পাখির আ স্বভাব, আচার-আচরণ সবকিছু কিন্তু বুঝতে হয়। তো ১ম দিকে যারা শখের জন্য বা ব্যবসায়ের জন্য পাখি পালন করতেছেন, তো কোন পাখি দিয়ে শুরু করলে আপনার ব্যবসা বা শখ ঠিকঠাক মতো পূরণ হত আ পু করতে পারবেন বা আপনি যা চাচ্ছেন সেটাই আসলে সম্ভব হবে। তো এই বিষয় নিয়ে বিস্তারিত আমার পাখি পালনের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন যেন পুরো ব্যাপারটি বুঝতে পারেন এবং সিদ্ধান্ত নিতে পারেন যে আপনি কোন পাখি দিয়ে পালনটা আসলে শুরু করতে ইচ্ছুক। পাখির ধরন, পাখির পরিচর্যা, পাখির যত্ন এই ব্যাপারগুলা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি পাখি পালনে সফল হতে পারবেন না। তো পাখি পালনে সফল হওয়ার জন্য আসলে আপনাকে পাখিও চিনতে হবে কোন পাখিটাকে কি পাখি বলে বা আপনি দোকানে গিয়ে বলেছেন যে আমার লাভবার্ড চাই। দেখা যায় দোকানদার আপনাকে বাছুরিকার দিয়ে দিল, দিয়ে বলল যে এটা লাভবার্ড। তা আপনিও নিয়ে এসেছেন যে লাভবার্ড। আসলে এইরকম ভুল কিন্তু অনেকেই করে। তো যা কেনা দরকার ১ম দিকে আপনার আসলে পাখির প্রতি একটা ধারণা থাকতে হবে। তো আশা করছি এই ভিডিও থেকে মোটামুটি আপনি ধারণা পেয়ে যাবেন। পাখি চেনার উপায় নিয়ে কিন্তু এই রিলেটেড ভিডিও আছে আমার চ্যানেলে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তাহলেও অভিজ্ঞতা হবে। ছেলে-মেয়ে চেনার উপায় রিলেটেড ভিডিও আছে। তারপর উন্নত জাতের বাছুরকে চেনারও ওই রিলেটেডও ভিডিও আছে। তো ১ম দিকে পাখি পালন করতে চাইলে আসলে সেটা আপনার বাজেটের উপরও ডিপেন্ড করে যে আপনি আসলে কতটুকু আ আ অর্থের পাখি কিনতে চাচ্ছেন বা কি পরিমাণ বাজেট আপনার কাছে আছে। কারণ অনেক সময় দেখা যায় অনেক স্কুল লাইফে পাখি পালন করতে চায়। তো সেক্ষেত্রে দেখা যায় কিন্তু পকেটে টাকা থাকে না বা ফ্যামিলি থেকে কিন্তু মেক্সিমাম অনেকে সাপোর্ট করে না যে হ্যাঁ, তুমি পাখি কিনে পাখি পালন করো। তো অনেকে কিন্তু মেক্সিমাম শুরুর দিকে হয় কি অনেকে কিন্তু শখের তুলনায় পাখিটা পালন করতে চায়। তা আমি বলব যদি আপনার পরিপূর্ণ বাজেট না থাকে বা হাতে অনেক সময় না থাকে বা আপনি এত ঝামেলা নিতে চান না যে ঝুঁকি নিতে চাচ্ছেন না। এরকম যদি হয় তাহলে ১ম দিকে আমি বলব আপনাকে আপনি একদম চোখ বন্ধ করে বাজরিকার পাখি কিনুন। বাজরিকার পাখি পালন করা কিন্তু অন্যান্য পাখিদের তুলনায় সহজ। আপনার লাভবার্ড, কোকাটেল ওদের ধরন আপনি বুঝা বাজরিকার থেকে কিন্তু একটু বলতে গেলে কঠিন। তো নতুন অবস্থায় আমার মনে হয় যে আপনি যদি পাখি পালন শুরু করতে চান সেক্ষেত্রে বেটার অপশন বাজরিকার পাখি দিয়ে পালনটা শুরু করুন। কারণ বাজরিকার পাখি আপনি চিনতে বা তাদের সাথে মিশতে কিন্তু আপনার অনেকটা সহজ হবে। আসলে ১ম দিকে যদি আপনার পাখি পালন নিয়ে কোনো অভিজ্ঞতা না থাকে, কোনো ধারণা না থাকে, তো সেক্ষেত্রে হয় কি আপনি বেশি টাকা দিয়ে যদি দামি কোনো পাখি কিনেন, তো দেখা যায় পাখি বাসায় আনার পর পাখি কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে, পাখি মারা যেতে পারে। তো হতে পারে যে পাখি অসুস্থ হলো বা তার চিকিৎসা কি সেটাই আপনি জানেন না বা আপনার আশেপাশেও তেমন কেউ নেই যে আপনাকে হেল্প করবে যে কিভাবে এই পাখিকে আপনি সুস্থ করে তুলতে পারেন। তাই ১ম দিকে যেহেতু বাজরিকার পাখির প্রাইসও কিন্তু অনেক কম। বাজরিকার পাখির দামটা কিন্তু একদম হাতের নাগালে। আপনি চাইলেই কিন্তু কয়েক জোড়া পাখি কিনে নিয়ে আসতে পারেন। তো সেই ক্ষেত্রে সহজ হয় যখন আপনি এক জোড়া পাখি দিয়ে শুরু করবেন, তো দেখা যায় আপনি কিন্তু ওই পাখি পালন করতে, করতে অনেক অভিজ্ঞতা আপনার নিজ থেকেই হয়ে যাবে। আপনি দেখলে বুঝতে পারবেন যে এই পাখিটা অসুস্থ কিনা সুস্থ বা এই পাখির খাবারের প্রতি আগ্রহ আছে কিনা বা এটা ছেলে না মেয়ে বা এদের বয়স কিরকম হয়েছে। আসলে একটা জিনিসের সাথে যখন আপনি থাকবেন তখন দেখা যাবে ওই পাখির প্রতি আপনার আসলে অভিজ্ঞতাটা হবে। তো ওই অভিজ্ঞতা থেকে আপনি পরবর্তীতে যদি আপনার অন্য কোনো পাখি পালনের ইচ্ছা থাকে যেমন লাভবার্ড বা কোকোটাইল যদি আ এই ধরনের পাখি যদি পালনের ইচ্ছা থাকে তাহলে আপনি পরবর্তীতে সেই স্টেপটা নিতে পারেন বা একটা পাখির পাশাপাশি আরো পাখি দিয়ে কিন্তু আপনি পালনটা শুরু করতে পারেন। তো বাজরিকার পাখি দিয়ে শুরু করলে আসলে আপনি ১ম দিকে আপনার তেমন অর্থ বাজেটটা বেশি লাগবে না। আপনি অল্প টাকায় পাখি কিনতে পারবেন। এক জোড়া পাখি আপনি ৫০০, ৬০০ বা অনেক ভালো ব্রিডারও আছে যারা কিনা আপনাকে ৳৪০০-৫০০ টাকায় কিন্তু বাজরিকার পাখি দিবে এক জোড়া।
কিন্তু পাখি চিনারও কিছু উপায় আপনার মিনিমাম ধারণা রাখতে হবে। কারণ একদম ধারণা ছাড়া যদি আপনি পাখি কিনতে চান বা পাখি পালন করতে ইচ্ছা প্রকাশ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কিছুটা ঠকে যাবেন। কারণ অনেক দোকানদারই আছে কিন্তু পাখি কিনতে যায় যারা তাদেরকে কিন্তু ঠকিয়ে দেয়। তাই মোটামুটি পাখি কিনতে যাওয়ার আগে কিছুটা ধারণা নিয়ে নিবেন। তাহলে কিন্তু পাখি চিনতে আপনার বেটার হবে। তো বাজরিকার পাখির সাথে আপনি যখন তাদের পরিচর্যা করবেন, যত্ন করবেন, খাবার দিবেন, তো আস্তে, আস্তে আপনার কিন্তু অভিজ্ঞতা বাড়বে যে তারা কি ধরনের খাবার খায় বা তাদের কি চায়, কখন তাদের মুড ভালো থাকে বা তাদের কি করলে তারা অনেক চঞ্চল থাকে, আপনার কিন্তু অভিজ্ঞতা হয়ে যাবে। তো যার ফলে আপনি পরবর্তীতে আপনি চাইলে কোকোটেল পাখি বা লাভ বার্ডস আপনি কিন্তু পালন করতে পারেন। আসলে যে বাজরিকার পাখির সাথে মিশে যাওয়া কিন্তু অনেকটা সহজ। আপনি খুব সহজে কিন্তু বাজরিকার পাখিকে চাইলে টেম করতে পারবেন। পোষ মানাতে পারবেন খুব সহজে, অত টাইম লাগে না। এরপর খুব সহজেই কিন্তু দেখা যায় যে পাখির আচার, আচরণ, পাখির স্বভাব অনেক কিছুই কিন্তু আপনি আয়ত্ত করতে পারবেন। তাছাড়া অন্যান্য পাখির দামের তুলনায় কিন্তু বাজরিকার পাখির দামটা অনেকটা কম। অন্যান্য পাখি বাজরিকার পাখির তুলনায় দামটা অনেকটা বেশি। তারপর একেক পাখির সিম্পটমগুলো একেক রকম থাকে। তবে বলব যে আপনি যদি শুরু করতে চান ১ম দিকে শখ করে বা ব্যবসায়ের উদ্দেশ্যে, আর যদি ব্যবসায়ের উদ্দেশ্যে পালন করতে চান, তাহলে সেই ক্ষেত্রে ১ম দিকে আপনি অনেকগুলা পাখি না কিনে ১ম এক জোড়া পাখি কিনে সেটা দিয়ে আপনি কিন্তু অভিজ্ঞতা অর্জন করতে পারেন। কারণ আপনি যখন পাখিকে খাবার দিবেন, লালন-পালন করবেন, যেটা আগেই বলেছি, তাহলে কিন্তু আপনার অভিজ্ঞতা হবে। তো সেক্ষেত্রে আপনি যখন একটু বুঝে উঠতে পারবেন যে আপনার পাখির কখন কি প্রয়োজন, কখন কি দিতে হবে পাখিকে, যখন আপনি অনেকটা বুঝতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে ব্যবসায়ের উদ্দেশ্যে বা অনেকগুলো পাখি কিনে আপনি ব্যবসা শুরু করতে পারেন। বাট ১ম দিকে এটাই বলব যে ব্যবসা বা শখ করে যদি পালন শুরু করতে চান, তাহলে ১ম দিকে আপনি বাজরিকার পাখি দিয়েই শুরু করতে পারেন। অনেকেই কিন্তু দেখা যায় শখের বশে ১ম দিকে পাখি দাম দিয়ে কিনে নিয়ে আসে। এরপর দেখা যায় কিছুদিনের মধ্যেই কিন্তু পাখি মারা যায়। কারণ আসলে বুঝে উঠতে পারে না যে পাখি কি চাচ্ছে, পাখির কি প্রয়োজন। তখন দেখা যায় অল্প দিনে পাখি অসুস্থ হয়ে কিন্তু পাখি মারা যায়। তো সেজন্য আপনার যেন ঝুঁকি কম থাকে, ঝুঁকি না থাকে, সেক্ষেত্রে বাজরিকার পাখি সহজলভ্য। এদের সাথে খুব সহজে মেশা যায়। এদের symptoms গুলো খুব সহজে বোঝা যায়। তারপর এরা কিন্তু আপনার লালন-পালন করতেও সহজ। আপনার ঝামেলা কম। এক কথায় রিস্ক কম বাজরিগার পাখির। তো সেক্ষেত্রে আপনারা ১ম দিকে পাখি পালন করতে চাইলে আমি বলব আমার অভিজ্ঞতা থেকে যে আপনি বাজরিকার পাখি দিয়ে শুরু করতে পারেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করব খুব দ্রুত সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।